মুশারফ জি আসসালামু আমি ডক্টর এস মজুমদার চিরোপ্র্যাক্টর। আমি উনি আমার বড় শ্রদ্ধা বড় ভাইজান, উনি জসকোটের ভিপি এবং দুইবারের সভাপতি, বর্তমানে জসকোটে কর্মরত আছেন। ওনার সহধর্মিনী আমার বড় আপা, তো উনি কোমর এবং হিপ জয়েন্ট, শোল্ডার জয়েন্ট সহ সকল ব্যথা নিয়ে আমার কাছে চিকিৎসার জন্য আসেন। তা আমি আমাদের চিরোপ্র্যাকটিক পদ্ধতিতে ওনার চিকিৎসা সম্পূর্ণ করি। আজকে দীর্ঘ 6 দিন ওনার 12 ঘন্টা চিকিৎসা দিয়ে আমরা ওনাকে আজকেই ছাড়পত্র দিচ্ছি। এই পর্যায়ে ওনার সুস্থতা নিয়ে উনি আপনাদের সম্মুখে কথাগুলো বলছেন। আমি একজন রোগী। আমি যখন এখানে আসি ডাক্তার এস মজুমদার সাহেবের কাছে, তখন আমার স্পাইনাল কোডে 2টা ডিস্ক নড়ে গিয়েছিল এবং আমার শোল্ডারে ব্যথা ছিল। দীর্ঘ আজকে সহ 6 দিন আমি থেরাপি দেওয়ার পরে এখন অনেকটা আমি সুস্থ। জি, 2015 সনে আমি অ্যাডভোকেট কাজী নাজমুল সাদাত, সাবেক পিপি, কুমিল্লা জসকোট, দুইবারের সভাপতি কুমিল্লা জেলা আইনজীবী সমিতি। বর্তমানে আমি কুমিল্লা জেলা আইনজীবী কুমিল্লা জেলা জসকোটে এবং হাইকোর্টে কর্মরত আছি। আমার স্ত্রী 2015 সন থেকে পায়ে অত্যন্ত ব্যথা হয়েছিল ডাক্তারের এবং পিঠে। ডাক্তারের কাছে নেওয়ার পরে এমআরআই করা হলো স্কয়ার হাসপাতালের ডাক্তার সাহেব এমআরআই করার পর বললো যে ওনার ডিস্কের 4 এবং 5 নাম্বার নাম্বারটা আপনার বসে গেছে, এটা অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া কোনো বিকল্প নাই। পরবর্তী পর্যায়ে আমি অ্যাপোলো হাসপাতালে যাই, সেখানে ডাক্তার দেখে ইন্ডিয়ান এক ভদ্রলোক ডাক্তার সাহেবকে, উনিও এক্সরে করে বললেন যে না, ডিস্ক বসে গেছে, এমআরআইতে যা আসছে তার সঠিক, আপনার অপারেশন ছাড়া কোনোভাবে এটা আপনার থেকে এই ব্যথা থেকে মুক্ত পাওয়া যাবে না। পরবর্তী গ্রিন হাসপাতালে আপনার ডাক্তার সাহেবকে দেখে, উনি শুধু একটু বললেন যে অপারেশন ছাড়া দেখেন ওষুধের মাধ্যমে চিকিৎসা হয় কিনা, কিন্তু দীর্ঘদিন ওনার ওষুধ খাওয়ালাম কিন্তু তার কোনো ইয়ে হয়নি, আপনার ব্যথার আপনার পরিবর্তন হয়নি। আমি কিছুদিন পূর্বে ডাক্তার এস এম মজুমদার সাহেবের খোঁজ পাই এবং খোঁজ পাওয়ার পর ওনার কাছে আমার স্ত্রীকে নিয়ে আসি। এই 6 দিনের চিকিৎসায় ইনশাল্লাহ, যেটা আমি চিন্তাও করে অভূতপূর্ব ভাবে আমার স্ত্রী সুস্থ হয়ে গেছে। যে আমি এই ডাক্তারকে প্রায় 2 বছর ডাক্তার দেখিয়েছি, প্রায় লক্ষাধিক টাকা খরচ করেছি, এখানে খরচ অত্যন্ত নগণ্য খরচে আমার স্ত্রী সুস্থ হয়ে গেছে। আমি সবাইকে বলবো, চিরোপ্র্যাক্টর ডাক্তার সম্পর্কে আমাদের আসলে ধারণা নেই এবং আমাদেরকে ডাক্তার সাহেবরা চিরোপ্র্যাক্টর ডাক্তারদের সম্পর্কে কোনো ধারণা দেয় নাই। যারা এই ধরনের রোগী আছেন, বিশেষ করে ব্যথা রোগী, তাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা অপারেশনে না গিয়ে আপনারা ডাক্তার এস এম মজুমদার অথবা যে কোনো চিরোপ্র্যাক্টর ডাক্তারের কাছে যোগাযোগ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আশা করি আপনারা চিরোপ্র্যাক্টরদের কাছে আসলে আপনাদের ব্যথা নির্মূল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আই লাভ চিরোপ্র্যাক্টর। সবাইকে বাস।